পর্বে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি ফলি মাছ নিয়েছি। ফলি মাছের কোফতা কারি তৈরি করব। তো আমি ফলি মাছগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মাথাটা কেটে ফেলে নিয়েছি। এখন আমি এগুলোরে ভালো করে একটা শিলপাটায় নিয়ে আমি এটার থেকে মাছগুলি বের করব। এটার ভিতরে যে মাছের এগুলি আর এগুলো আমি কেটে ফেলে দেব। তাহলে চলুন আমি এগুলো কিভাবে কোফতা বানানোর জন্য রেডি করি সেটা আপনাদের দেখাই। চলুন। তো দেখুন আমি ফলি মাছগুলো এভাবে এই অংশের এগুলো কেটে ফেলে দিয়েছি। এখন এটাকে আমি একটা শিল দিয়ে আমি এভাবে একটু থেতলে নেব। থেতলে মাছটা বের করে নেব। তো এটা আমারই করা হয়ে গেছে, কাতলানো হয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে থেকে মাছগুলো বের করব। আমি একটা চামচ নিয়েছি। চামচের সাহায্যে আমি মাছের এটাকে ভালো করে করিয়ে নেব। এটার গায়ে যে মাছগুলি লেগে আছে এগুলো আমি চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। দেখুন আমার এটা সব মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এরকম করে আলাদা করে সব মাছগুলো এরকম বের করে নেব। তাহলে আমি এভাবে সব মাছগুলো বের করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার সবগুলো করা হয়ে গিয়েছে। আমি এই মাছগুলোকে এখন কাটা আলাদা করব।
আমি এইভাবে আস্তে আস্তে মাছগুলো নিয়ে নেব কাটার থেকে। ফলি মাছের কোপ্তাটা খেতে অনেক মজা, কিন্তু করতে অনেক কষ্ট, সময়ও লাগে। তো আমি এরকম করে কাটাগুলি বেছে নিচ্ছি, আর এর ভিতরেও ছোট ছোট কাটা থাকতে পারে, সেগুলো আমি বেছে নিয়ে এরকম একটা বাটিতে আলাদা করে নিচ্ছি মাছগুলো। আমি খুব ভালোভাবে কাটাগুলো আলাদা করে নেব, যেন একটু কাটা না থাকে। পাতলা পাতলা একটু একটু কাটা থাকবে, কিন্তু বড় কাটাগুলো যেন না থাকে, সেই দিকে খেয়াল রাখবো। তাহলে আমি এইভাবে সব মাছগুলো কাটা ছেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন আমার মাছ এটুকু বের হয়েছে। আমি 6 পিস মাছ নিয়েছিলাম, তার ভিতরে এই মাছগুলো বের হয়েছে, আর এগুলো সবই কাটা। তো আমি কাটাগুলো সব ফেলে দেব। আর এখন এই মাছটাকে আমি মশলা দিয়ে মেখে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দেব, দিয়ে দেব কাঁচামরিচ কুচানো, দিয়ে দেব অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটুখানি জিরার গুঁড়া, দিয়ে দেব অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেব আদা রসুন বাটা। এখন এগুলোকে আমি ভালো করে মেখে নেব এটার সাথে। এখানে আমি একটুখানি লেবুর রস দেব। আমি একটু লেবু কেটে নিয়েছি, এখান থেকে একটু লেবুর রস চিপিয়ে দেব। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে ধনেপাতা দেওয়া যায়, কিন্তু আমার বাসায় ধনেপাতা নেই, তাই আমি দিতে পারিনি। তো এটাকে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা সাইড করে রাখবো। এখন আমি যে এই মাছের চামড়াগুলো রেখেছিলাম, এগুলোর ভিতরে আমি এখন এই পুরগুলো ঢুকিয়ে দেব। এখানে আমি অল্প অল্প করে পুর নেব, নিয়ে এভাবে এর ভিতরে দিয়ে দেব। মাছটা যেরকম শেপে ছিল ঠিক সেরকম করে তার ভিতরে পুর ঢুকিয়ে তারপরে আমি দেব। দেখুন আমার পুরটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠের মাছটা নিয়ে এটাকে ভালো করে
ঢেকে দিব। ভালো করে এটাকে ঢেকে দেব। সাইড দিয়ে একটু ফাঁক থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে ভাজলে ওটা আর বের হবে না, ভাজার সময় এটা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো দেখুন আমি পুরটা ভরে নিয়েছি। এভাবে আমি আবার আর একটা ওরকম করে ভরে দেখাচ্ছি। এভাবে মাছটা টান টান করে নিয়ে এটাকে আমি পুর দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আবার অপর সাইডটা দিয়ে ঢেকে দেব। দেখুন আমি দুটো মাছই এরকম করে পুর ভরে নিয়ে নিলাম। তো এখন আমি এভাবে সবগুলোরই পুর ভরে নেব, তারপরে দেখাচ্ছি আবার। তো দেখুন আমার সবগুলো এরকম পুর ভরা হয়ে গিয়েছে। আমি এখন এগুলি ভেজে নেব। তাহলে চলুন ভাজার ওখানে যাই। চলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতন ভাজার জন্য তেল দিয়ে দেব। আমি এখানে একটা একটা করে মাছ দিয়ে দেব। এগুলো আস্তে জালে আমি ভালো করে দুপিটে ভেজে নেব ভালো করে। এখন এটাকে আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমি ভালো করে এরকম চেপে চেপে ভেজে নেব, যেন ভিতরে একটাও ভালো করে হয়ে যায়।
মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো তুলে নেব। আমি এখন মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এরকম লাল করে উঠালাম। এখন আমি এখানে কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। আমি পেঁয়াজ বেরেস্তা লাগবে, তাই আমি একটু এই তেলেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, আমি এখন পেঁয়াজটা তুলে নেব। তুলে নিলাম। কিছুটা আছে, সমস্যা নেই, আমার লাগবে। তো আমি এখানে আদা রসুন বাটা আর হলো পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে মশলাটা শিখবে না, আমি লবণটা দিয়ে দিলাম। এর ভিতরে আমি আর একটু রান্নার জন্য তেল দিয়ে দিব। আদা রসুনের আর পেঁয়াজটা আমি একটু ভেজে নেবো ভালো করে তেলের উপরে। এখন আমি এর ভিতরে এক একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, দেবো একটু ধনিয়ার গুঁড়া, এখন এটাকে আমি আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব।
বাদাম বেটে রেখেছি। এটা আমি চীনা বাদাম বেটে নিয়েছি, অন্য বাদামও দেওয়া যায়, তো আমার কাছে ছিল চীনা বাদাম, তো আমি চীনা বাদামটাই বেটে দিলাম। তো এটাও আমি এখন দিয়ে দেবো। আমি এটাকে একটু পানি দিয়ে ধুয়ে তারপরে দিচ্ছি বাদামের পানিটা। এখন এখানে আমি টক দই দিয়ে দেবো। আমি টক দইটা ফেটে নিয়েছি, আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। আর দিয়ে দেবো কটা কাঁচামরিচ ফাড়ি। এখন এটাকে আমি একটু ঢেকে রাখবো। এটা থেকে যে পানিটা আছে পানিটা একটু টেনে আসবে, আর এটা থেকে অনেকটা তেল বের হবে, ততক্ষণ আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। অনেকটা তেল উঠে এসেছে। এখানে আমি দারচিনি আর এলাচ দিয়ে দেবো। এখানে আমি এখন আস্তে আস্তে কোফতাগুলি দিয়ে দেব। দিয়ে এটা আমি মশলার সাথে কষিয়ে নেব। এখন আবার ঢেকে দেব। তো আমি আবার একটু নেড়ে ছেড়ে দেব। আমি আবার একটু ঢাকনা দিয়ে দেব। আমি আবার নেড়ে দেবো। এখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মাছটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পানি।
পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাগুলো পানির সাথে মিশিয়ে দিতে হবে। এখন এখানে আমি যে ব্রেস্তা করে রেখেছিলাম, ব্রেস্তাগুলি আমি দিয়ে দেবো এর উপরে। আমি এখানে টক দই দিয়েছি, তাই আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণ লেবুর রস। এখন এটাকে আমি ভালো করে নেড়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে এটার ঝোলটা একটু টেনে আসলে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটু দেখে নেব আমার লবণ মিষ্টি মানে সব কিছু ঠিক আছে কিনা। তো আমি একটু দেখে নিই, যদি দরকার হয় আমি আবার দিতে পারবো। আমার সব কিছু পারফেক্ট আছে। তো আমি এখন অল্প আঁচে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখছি, তো আবার পরে দেখাচ্ছি। তো আমার কারিটা হয়ে গিয়েছে, দেখুন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তাহলে চলো, তো হয়ে গেল আমার কোপ্তা কারি, ফলি মাছের কোপ্তা কারি রান্না হয়ে গেল। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর বাসায় আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা ফলি মাছের কোপ্তা কারি। তাহলে আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, বাসায় থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা ভালো ভালো রান্না করে খেতে পারি, প্লাস আপনাদের দেখাতে পারি। তাহলে আজকের মতন আমার ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো